এখানে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পিটিএ, যেটাকে আমরা বলি পিওর টোন অডিওমেট্রি। হ্যাঁ, তো এখানে আমরা যে কাজটা করি, একটা অডিও মিটার থাকে। আমি যদি ছবি দেখাই, এই যে দেখো, এই যে একটা অডিও মিটার, এবং এই অডিও মিটারে অনেকগুলা বাটন আছে, অনেকগুলা সিস্টেম এটার মধ্যে করা আছে। তো এটা হচ্ছে এই যে একজন ইনভিজিলেটর বা একজন, আমরা বলি যে একজন মেডিকেল পার্সন, সে হচ্ছে এটা মনিটর করবে। আর এখানে যে পার্সনের টেস্টটা করা হচ্ছে, সে একটা সাউন্ড প্রুফ রুমের মধ্যে তার কানে একটা, আমরা বলি হেডফোন কানে লাগানো আছে, হেডফোন, এবং কানের মাধ্যমে এটা সেট করা আছে। আর এটা হচ্ছে আমরা তার এয়ার কন্ডাকশন চেক করার জন্য এটা করছি। আর অপরদিকে তার ম্যাস্ট্রেড রিজনে একটা ভাইব্রেটর বা একটা ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয়, যেটার মাধ্যমে হচ্ছে তার বোন কন্ডাকশন। সো এয়ার কন্ডাকশন, বোন কন্ডাকশন, এই দুইটাই তার দুই কানেই, মানে বোথ রাইট ইয়ার এবং লেফট ইয়ার, দুই কানেই এটা চেক করা হবে। এবং আমরা এটা কিভাবে চেক করি? আমরা চেক করি হচ্ছে গিয়ে, ধরো ফর এক্সাম্পল আমি তার রাইট ইয়ার বা ডান কান, এই ডান কানে আমি তাকে কি দিব, বিভিন্ন হার্জে, শুরুতে মানে ফ্রিকোয়েন্সি থাকবে 256, ফর এক্সাম্পল 256 আছে এটা ফ্রিকোয়েন্সি। তো এই ফ্রিকোয়েন্সিতে আমি বিভিন্ন সাউন্ড দিব, যেমন ধরো আমি 90 ডেসিবেলের সাউন্ড দিলাম, ঠিক আছে? দেখবো পার্সনটা এই সাউন্ডটা শুনতে পারে কিনা, মানে এই ফ্রিকোয়েন্সিতে এত সাউন্ড শুনতে পারে কিনা। ওকে ফাইন, শুনতে পারছে। তারপরে হচ্ছে আমি তাকে 80 ডেসিবেল দেবো, মানে 10 ডেসিবেল করে ধরো কমাইতে রাখলাম, তারপরে এটাও সে শুনতে পারছে। তারপরে 70 ডেসিবেল দেবে, এভাবে ধরো শুনতে শুনতে সে সবই শুনতেছে। যখন 20 ডেসিবেল আসলো তখন সে আর শুনতে পারতেছে না। সো আমি এই জায়গাটায় থামবো, অর্থাৎ এই জায়গাটা আমার যে অডিও একটা গ্রাফ আমরা এই জায়গায় করি, ওই গ্রাফের যেই জায়গাটা সে আর শুনতে পারতেছে না যত ডেসিবেলে, সেই জায়গাটা আমরা একটা মানে ধরো মার্ক করি যে এই জায়গায় সে শুনতে পারে নাই, একটা পয়েন্ট করলাম। সো এভাবে কিন্তু এই যে অডিওগ্রাম আমরা বলি, ওই অডিওগ্রামে এইভাবে ট্র্যাক করা হয়। সো এই অডিও মিটারের সহযোগিতা এখানে নেওয়া হয়। তাহলে এইভাবে আমরা কি করব, ধর 256 হার্জে দিলাম, এরকম একবার করলাম রাইট ইয়ারে। হ্যাঁ, তারপরে রাইট ইয়ারেই আবার 500 হার্জে আবার আমি 90 ডেসিবেল, 80 ডেসিবেল, 70 ডেসিবেল এভাবে দিব। তারপরে আবার ধরো 1000 হার্জেও এত ফ্রিকোয়েন্সি, তো আমি আবারও সেম ওয়েতে প্রসেসটা রিপিট করবো, 90 ডেসিবেল, 80 ডেসিবেল এভাবে দিতে থাকবো। এবং এভাবে রাইট ইয়ারে আমি দেখব, আমরা বলি যে 256 থেকে আমরা কত হার্জ পর্যন্ত দেখতে পারি। 256 থেকে আমরা হচ্ছে গিয়ে, মানে 256 না, অ্যাকচুয়ালি 250। হ্যাঁ, এখানে 256 যদি আমি বলছি, বাট অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে 250 হার্জ। হ্যাঁ, 250 হার্জ থেকে আমরা 4000 হার্জ পর্যন্ত এভাবে করতে পারি। আর বনি কন্ডাকশনের ক্ষেত্রে আর এয়ার কন্ডাকশনের ক্ষেত্রে আমরা 125 থেকে 8000 হার্জ পর্যন্ত কিন্তু এভাবে ট্রাই করতে পারি। কীভাবে ট্রাই করবো আশা করি বুঝতে পারছো যে 250 হার্জে আমি একবার 90 থেকে নামতে থাকবো, এত ডেসিবেলে একেবারে মানে 10 এভাবে নেমে আসবো, 20, 10, যখনই সে শুনবে না, বা 0 এরকম যখনই সে শুনবে না, ওই জায়গাতে আমি প্লট করবো। আচ্ছা, তো এখন একটা কথা আমি এখানে বলি, ধরো আমি বললাম একজন মানুষের 50 ডেসিবেল হিয়ারিং লস, এটা বলতে কি বোঝায়? এটা আমাদের অনেকের কনফিউশন থাকে। এটা বলতে বোঝায় যে ডেসিবেল, মানে 50 ডেসিবেলের যে সাউন্ড, এই সাউন্ডটা এর আগে কোনো সাউন্ড সে শুনবে না। মানে 50 ডেসিবেল এবং তার আগের কোনো সাউন্ড সে শুনবে না। ধরো ফর এক্সাম্পল 30 ডেসিবেল একটা সাউন্ড, এটা সে শুনবে না। তার যদি শুনাইতে হয় আমাকে তাকে সাউন্ড, তাহলে অনেক জোরে আমার সাউন্ড করতে হবে, যেই সাউন্ডটা ধরো ফর এক্সাম্পল 50 ডেসিবেলের থেকে বেশি হইতে হবে। সো 60 ডেসিবেলের সাউন্ড কি সে শুনবে? আনসার সে শুনবে। মানে তাকে অনেক চিৎকার করে আওয়াজ করে বললে সে শুনবে, বাট সে 50 ডেসিবেল পর্যন্ত কিছু শুনতেছে না, ঠিক আছে? সো এই যে ডেসিবেল হিয়ারিং লস বলতে কি বোঝায়, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, যখন আসলে ধরো 70 এটার বেশি হিয়ারিং লস হয়ে যায়, তাহলে সেটাকে বলি আমরা সিভিয়ার হিয়ারিং লস, ঠিক আছে? 70 ডেসিবেলের বেশি। আবার যদি মানে 70-র আগে সে কিছুই শোনে না, 70-রও বেশি ডেসিবেল লাগে তাহলে শোনাইতে হইলে। আর যদি 90-র থেকে বেশি হয়ে যায় বা 90 এর আশেপাশে থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা বলি প্রোফাউন্ড একেবারে ডেঞ্জারাস, প্রোফাউন্ড হিয়ারিং লস। হ্যাঁ, তো এরকম বেশ কিছু কথা আছে, সিভিয়ার, প্রোফাউন্ড হিয়ারিং লস। তো পিওর টোন অডিও মিটার। আচ্ছা, এখানে কেন পিওর টোন বলা হয়? পিওর টোন বলার কারণ হচ্ছে যে অ্যাকচুয়ালি এখানে আমরা একটা পার্টিকুলার টোন বা একটা পার্টিকুলার হার্জ, যেমন একবার 256 হার্জ, তারপরে ধরো 500 হার্জ, তারপরে 1000 হার্জ। তো এই একটা পার্টিকুলার হার্জে আমরা এই টেস্টটা করি,
যে আচ্ছা তারপর বিভিন্ন ডেসিবেলের সাউন্ড দিচ্ছি, তাহলে এই জন্য এটাকে পিওর টোন বলা হয়। এই জিনিসটা একটু মাথায় রাখতে পারি। এটা আমরা ইয়ার কন্ডাকশন এবং বনি কন্ডাকশন দুইটা চেক করতে কিন্তু আমরা এটা করি। ইয়ার কন্ডাকশন বনি কন্ডাকশনের জন্য, বনি কন্ডাকশনের জন্য ম্যাস্ট্রেট ডিজাইন আমরা একটা ইনস্ট্রুমেন্ট ইউজ করি, এবং এয়ার কন্ডাকশনের জন্য আমরা কানে হচ্ছে আমাদের আমরা বলি যে আমরা হেডফোন বা এগুলো ইউজ করতে পারি। ওকে, এবং পিওর টোন প্রডিউস ফ্রম অডিওমিটার। সো অডিওমিটার থেকেই মেইনলি ওই যে পার্সনটা, ওই পার্সনটাকে যে আমি টোনটা দিব সেটা এই দেখা যায় যে অডিওমিটার থেকে প্রোডাকশন করা হয়। ওকে, আর আমরা যে একটা চার্টের গ্রাফ বানাচ্ছি, মানে এক্স এক্সিস বরাবর হচ্ছে আমরা ফ্রিকোয়েন্সিটা দিই, ফ্রিকোয়েন্সি হিসাব করি এক্স এক্সিস বরাবর, আর ওয়াই এক্সিস বরাবর হচ্ছে আমরা ডেসিবেলটা হিসাব করি। হ্যাঁ, তো এই যে একটা গ্রাফ আমরা ক্রিয়েট করি, চার্টের একটা গ্রাফ, এটাকে আমি বলি অডিওগ্রাম। তাহলে অডিও মিটার মানে কোনটা? এটা, যেটার মাধ্যমে অ্যাকচুয়ালি আমি পিওর টোনগুলো প্রডিউস করতেছি, বিভিন্ন হার্জের। আর এবং এটা আমাদের কনফার্ম করতে হেল্প করে যেটা কি পার্সেন্টের কি কন্ডাক্টিং টাইপ অফ হিয়ারিং লস আছে নাকি সেন্সরি নিউরাল হিয়ারিং লস নাকি মিক্সড। হ্যাঁ, আচ্ছা এখন একটা কথা বলি যে গত ভিডিওটা যেটাতে আমরা টিউনিং ফর্ক টেস্ট বলছি, হ্যাঁ, সো আমরা যখনই একটা মানুষ যখন তার হিয়ারিং লসের বিষয় দিয়ে আসে, আমি তাকে টেস্ট করতে যাব হিয়ারিং টেস্ট, শুরুতে আমরা টিউনিং ফর্ক টেস্ট করি। সো টিউনিং ফর্ক টেস্টের মধ্যে লিনিট টেস্ট, তারপর হচ্ছে তোমার সেখানে ওয়েভার্স টেস্ট, অ্যাবসলিউট বোন কন্ডাকশন টেস্ট, এরকম বিভিন্ন টেস্টের মাধ্যমে আমরা ট্রাই আউট করি যে পার্সেন্টের হিয়ারিংয়ে কী সমস্যা থাকে, কন্ডাক্টিং টাইপ অফ নাকি সেন্সরি নিউরাল, এটা আমরা কনফার্মার ট্রাই করি। তারপরে আমরা হচ্ছে আরও সুন্দর করে দেখতে কিন্তু আমরা এই যে পিওর টোন অডিওমেট্রি আমরা এই হিয়ারিং টেস্টটা করতে পারি। এখন কথা হচ্ছে এটা কি সাবজেক্টিভ টেস্ট নাকি অবজেক্টিভ টেস্ট? এটা সাবজেক্টিভ টেস্ট। কেন সাবজেক্টিভ টেস্ট? টিউনিং ফর্ক টেস্টও কিন্তু সাবজেক্টিভ টেস্ট ছিল, একটা কোয়ান্টিটেটিভ টেস্ট, মানে যেটার মাধ্যমে হচ্ছে কোয়ান্টিটেটিভ না, মানে কোয়ালিটেটিভ টেস্ট, যেটার মাধ্যমে হচ্ছে অ্যাকচুয়ালি আমরা জানতে পারি যে কেমন টাইপের হিয়ারিং লস, এরকম একটা বিষয় আমাদের আইডিয়া দেয়। আর এটাও সাবজেক্টিভ। তো সাবজেক্টিভ টেস্ট মানে হচ্ছে ধরো আমি একজন ডক্টর এবং আমি একটা পেশেন্টের টেস্ট করব, তাহলে ওই পেশেন্টের যে আমি টেস্ট করব, ওই পেশেন্টটা রেসপন্স করতেছে, এবং রেসপন্সের সময় মানে পেশেন্ট আমাকে বলতেছে যে আমি এই সময় শুনতেছি না। সো পেশেন্টের মুখের কথার উপর ভরসা করে আমি কিন্তু সব কিছু করতেছি। সো এই যে পেশেন্টের মানে রেসপন্সিবিলিটি আছে একটা, এই জিনিসটা যখন অ্যাসোসিয়েটেড থাকে সেটাকে আমরা সাবজেক্টিভ বলি। আর অবজেক্টিভ মানে হচ্ছে যে পেশেন্টের কিছু করা লাগবে না, জাস্ট পেশেন্টের মানে আমি একটা ইনস্ট্রুমেন্ট ইউজ করতেছি এবং ওই ইনস্ট্রুমেন্টটাই সব কাজ করে দিচ্ছে, পেশেন্টের কিছু করা লাগতেছে না, ওইটা হচ্ছে অবজেক্টিভ টেস্ট। আশা করি বুঝতে পারছো। তাহলে এটা এই টিউনিং ফর্ক টেস্ট বা এই যে পিওর টোন অডিওমেট্রি এগুলো কিন্তু সাবজেক্টিভ টেস্ট। ওকে, এখন আসো যে ডিগ্রি অফ হিয়ারিং লস কেমন সেটা কিন্তু মেজার করা যায় এটার সহযোগিতায়। আচ্ছা, আমরা কিছু আমাদের এই টপিকটা যদি বুঝতে হয় আমাদের কিছু কি বুঝতে হবে, কিছু সিম্বল বুঝতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। দেখো আমরা যখনই একটা এই যে বললাম আমরা একটা গ্রাফ তৈরি করব, এবং এই গ্রাফটা তৈরি করার ক্ষেত্রে অডিওগ্রাম যেটা, এই অডিওগ্রাম তৈরি করার ক্ষেত্রে রাইট ইয়ার এটা নিয়ে যখন আমরা রাইট ইয়ার নিয়ে লিখবো গ্রাফের মধ্যে, সবসময় আমরা রেড কালার ইউজ করি, আর যখন লেফট ইয়ার নিয়ে আমরা কিছু লিখবো তখন আমরা ব্লু কালার ইউজ করি। এই কথাটা তো ক্লিয়ার? আচ্ছা, এখন মনে রাখবা যে রাইট ইয়ার, এখানে আমরা যখন ইয়ার কন্ডাকশন যেটা আমরা এটা যখন বুঝাইতে যাব, যে এয়ার কন্ডাকশন মানে তো আমরা জানি যে এর মধ্যে কন্ডাক্টিং পাথওয়ে, তারপর হচ্ছে সেন্সরি নিউরাল পাথওয়ে, এগুলো অ্যাসোসিয়েটেড থাকে, দুইটাই থাকে। আর বোন কন্ডাকশন মানে শুধুমাত্র সেন্সরি নিউরাল পাথওয়েটা বা কমন পাথওয়ে যেটা। আচ্ছা, এখন ইয়ার কন্ডাকশন যেটা, আচ্ছা আমার ভিডিও যখন দেখবা একেবারে সিকোয়েন্সিয়ালি দেখবা, ফার্স্ট অ্যানাটমি ভিডিও দেখবা, তারপরে ফিজিওলজি একটা ভিডিও আছে হিয়ারিং এর ফিজিওলজি সেটা দেখবা, তারপরে টিউনিং ফর্কের ভিডিও দেখবা, তারপরে এটাতে আসবা। সো আমি সবসময় বলি যে সিকোয়েন্সিয়ালি দেখলে তোমার একেবারে সব কনসেপশন ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখন তাহলে ইয়ার কন্ডাকশন বুঝাইতে আমরা রাইট ইয়ারের ক্ষেত্রে 0 ইউজ করবো, আর লেফট ইয়ারের ক্ষেত্রে একটা ক্রস ইউজ করবো। কিভাবে মনে রাখবা? লেফট মানে ভালো না, এরকম একটা বিষয়, যে লেফট মানে সেটা ভালো না, সেটা একটা ক্রস মানে কেটে দিলাম। আচ্ছা, তাহলে এরকম একটা বিষয়। আর রাইট ইয়ারে আমরা ইয়ার কন্ডাকশনে আমরা 0 ইউজ করবো। এই কথাটা মনে রাখো, এটা মনে রাখলাম। ওকে, আর যেটা মনে রাখবা সেটা হচ্ছে বোন কন্ডাকশন। তো বোন কন্ডাকশনের ক্ষেত্রে দুইটা জিনিস মনে রাখবা, যে বোন কন্ডাকশনের ক্ষেত্রে রাইট ইয়ার যদি হয় তাহলে এই যে রাইট সাইডে খোলা, রাইট সাইডে খোলা, তার মানে এটা রাইট ইয়ারকে ইন্ডিকেট করতেছে এবং রাইট ইয়ারের বোন কন্ডাকশনকে। আর এটা যেহেতু লেফট সাইডের দিকে খোলা, তার মানে হচ্ছে এটা লেফট ইয়ারকে ইন্ডিকেট করতেছে। হ্যাঁ, এটা একটু মনে রাখবা। তো হাউএভার এটাকে আমরা গ্রেটার দেন, এটাকে আমরা হচ্ছে লেজার দেন বলি, কিন্তু এটা এইভাবে মনে রাখো যে যেই সাইডে মানে রাইট সাইডে খোলা, বাট তুমি বলার সময় বললা যে এটা হচ্ছে লেজার দেন, এটা হচ্ছে গ্রেটার দেন দ্বারা লেফট ইয়ার, আর লেজার দেন দ্বারা হচ্ছে রাইট ইয়ার। আচ্ছা, আর এটা হচ্ছে দেখো এই যে এক ধরনের ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট যেগুলো আমরা বলতাম, হাউএভার তো এই ব্র্যাকেটের এটাও দেখো রাইট দিকে মুভ করে আছে, তার মানে
এটা হচ্ছে গিয়ে রাইট ইয়ারকে ইন্ডিকেট করতেছে, আর এটা যদি লেফট দিকে মুভ করেছে তাহলে লেফট ইয়ারকে ইন্ডিকেট করতেছে। সো এই যে এই সাইনগুলো, এই সিম্বলগুলো দ্বারা আমরা বুঝি বোন কন্ডাকশন, খুব ইম্পর্টেন্ট। আর এয়ার কন্ডাকশনে জাস্ট মনে রাখো 0 হচ্ছে রাইট ইয়ারে আর লেফট ইয়ার হচ্ছে ক্রস, ঠিক আছে। এখন আসো অডিও, তাহলে দেখো এখানে ওয়াই এক্সিস বরাবর হচ্ছে আমরা ডেসিবেল বোঝাচ্ছি এবং এক্স এক্সিস বরাবর ফ্রিকোয়েন্সি। খুব ভালো করে এখানে অ্যাটেনশন দিতে হবে। দেখো এই সাইনাসে মানে বোন কন্ডাকশন, এই সাইনাসে মানে বোন কন্ডাকশন বোঝাচ্ছে। আর গোল মানে কি? গোল মানে হচ্ছে ইয়ার কন্ডাকশন, রাইট? এখন এবং এটা লাল কালার, তার মানে কি রাইট ইয়ার। আমাদের বোঝার আর কিছু বাকি নেই, ঠিক আছে। এখন আসো বোঝার বাকি আছে, সেগুলো আমরা এখন বুঝবো। লক্ষ্য করো যে সবসময় মনে রাখবা যে 0 থেকে 20 ডেসিবেল, 0 থেকে 20 ডেসিবেল মানে এই যে মোটামুটিভাবে 0 থেকে 20 ডেসিবেল বা 25 ডেসিবেল, এই যে রিজনটা, এই রিজনের মাঝে, এই রিজনের মাঝে যদি থাকে তার মানে সেটা নর্মাল। মানে দেখো এরা এই পর্যন্ত আছে, মানে এই নিচে নামিয়ে যায় নাই, এরা এই পর্যন্ত আছে, তার মানে এটা নর্মাল, রাইট? এতটুকু বুঝছে। এখন আমরা একটু এয়ার কন্ডাকশনের দিকে তাকাই। তাহলে এয়ার কন্ডাকশনটা এভাবে আমরা বিভিন্ন লেভেলে, যেমন 250 হার্জের লেভেলে আমরা দেখলাম এটা হচ্ছে তোমার 15 ডেসিবেলের মতো, 250 হার্জে 15 ডেসিবেলে যায় পার্সেন্টটা শুনতে পায়নি, ঠিক আছে? এটা নর্মালের মধ্যেই পড়ছে আর কি। আবার 500 হার্জ যখন আমি দিছি তখন সে 20 ডেসিবেলে যায় সে হচ্ছে শুনতে পায়নি। তাকে আমি যখন 90 ডেসিবেল দিছি শুনতে পাইছে, 80 ডেসিবেল দিছি শুনতে পাইছে, সেভাবে আমি বিভিন্ন দিছি। যখন সে 25 ডেসিবেল হয়েছে তখন, মানে 20 ডেসিবেল হয়েছে তখন শুনতে পারেনি। ঠিক একইভাবে 1000 হার্জ, 2000 হার্জ, 4000 এভাবে আমি দিছি, ওকে। আচ্ছা, এই যে আমি 0 ডেসিবেল বলি, 0 ডেসিবেল মানে কি সেটা বোঝা গেল। 0 ডেসিবেল মানে সে নর্মাল, মানে নর্মাল একটা বিষয়কে বোঝানো হয়েছে আর কি। হাউএভার যে 0 মানে সে নর্মাল যে একটা অবস্থা সেটাকে বোঝানো হয়েছে। আচ্ছা, এখন আসো তাহলে 0 থেকে এই যে কত কত বললাম যে 25 এর মতো, যদি এর মধ্যে যদি থাকে তাহলে ঠিক আছে, সমস্যা নেই। আর আরেকটা কথা এখানে ইম্পর্টেন্ট, এটা একটা নর্মাল অডিওগ্রাম, এটা আমরা জানলাম ফার্স্টে। আর ইয়ার বোন গ্যাপ মানে কি? ইয়ার বোন গ্যাপটা আমি এখানে একটু বলে যাই যে দেখো এটা এয়ার কন্ডাকশন, এটা বোন কন্ডাকশন। তো এবি যে গ্যাপ, এই দুটার মাঝে যে গ্যাপ, মানে ধরো এদের মাঝে গ্যাপ, এদের মাঝে গ্যাপ, এদের মাঝে গ্যাপ, এদের মাঝে গ্যাপ, এইগুলোকে আমি বলি গ্যাপ। তো এটা নর্মালি 20 এর বেশি হওয়া যাবে না, 20 এর কম থাকা নর্মাল। তো এখানে তেমন কোনো গ্যাপই নেই, তার মানে এটা নর্মাল, ঠিক আছে। বাট ধরো এমন হইলো যে এই আমাদের বোন কন্ডাকশন আছে এই জায়গায় আর এয়ার কন্ডাকশন আছে এই জায়গায়, মাঝে অনেক বড় গ্যাপ, মানে ফর এক্সাম্পল 50 ডেসিবেলের একটা গ্যাপ, তাহলে কিন্তু এটা হওয়া যাবে না। 20 ডেসিবেলের পর্যন্ত গ্যাপ মানা যায়, বাট তার থেকে বেশি হইলে সেটা কন্ডাক্টিং টাইপ অফ হিয়ারিং লস, এটার একটা ফিচার। হাউএভার আমরা এখনই দেখবো যে দেখো এই যে এটা হচ্ছে বোনি কন্ডাকশন, আমরা বুঝে গেছি কেন, কারণ এই চিহ্ন আছে, এই চিহ্ন আছে, এবং এটা রাইট এয়ার, এটা আমরা বুঝে গেছি যে যেহেতু লাল কালার দিছে প্লাস এটা রাইট দিকে, তো রাইট ইয়ার, এবং এটা হচ্ছে ইয়ার কন্ডাকশন। এখন দেখো এদের মাঝের যে ডিফারেন্সের জায়গা আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে ফর এক্সাম্পল এটা থেকে এই যে এই জায়গাটা থেকে এই জায়গার যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা কত? 0 থেকে এখানে পুরো 60-র কাছাকাছি, মানে অলমোস্ট 60 ডেসিবেল, 60 ডেসিবেলের একটা ডিফারেন্স এদের মধ্যে আছে। অর্থাৎ এবি যে গ্যাপ, এবি অর্থাৎ এয়ার বোন গ্যাপ হচ্ছে 60 ডেসিবেল। আবার দেখো এখানে অলমোস্ট আমরা বলতে পারি যে 50 ডেসিবেলের একটা গ্যাপ আছে, ঠিক আছে। আবার এখানেও অলমোস্ট আমরা বলতে পারি যে ধরো অলমোস্ট 40 ডেসিবেল একটা গ্যাপ আছে। সো অন অ্যান অ্যাভারেজ এই তিনটার অ্যাভারেজ আমরা বলতে পারি 50 ডেসিবেল। তাহলে আমি ওভারঅল যদি বলি পার্সেন্টটা কতটুকু হিয়ারিং লস, আনসার হচ্ছে 50 ডেসিবেলের মতো একটা হিয়ারিং লস এই পার্সেন্টটার আছে ওভারঅল। সো এইভাবে আমরা একটা রেশিও মানে অ্যাভারেজ করে আমরা বলতে পারি এইভাবে গ্যাপ, এয়ারবোন গ্যাপ দেখে যে তার কত হিয়ারিং লস আছে, হ্যাঁ। তো এবার একটা চিন্তা আমরা করতে পারি, কিন্তু আমরা আমরা একটু ডিবেটেড হয়ে যাচ্ছি, আমরা আসল জায়গায় আসি যে এরকম যদি গ্যাপ থাকে, দেখো এটা 20-এর মধ্যে আছে, মানে এটা নর্মাল, মানে পার্সেন্টটার রাইট ইয়ারের যে বোন কন্ডাকশন এটা নর্মাল। আর বোন কন্ডাকশন মানে সেন্সরি নিউরাল পাথওয়ে নর্মাল। আর আমরা জানি সেন্সরি নিউরাল পাথওয়ের সাথে কন্ডাক্টিং পাথওয়ে এটা যখন যুক্ত হচ্ছে সেটাকে বলি আমি এয়ার কন্ডাকশন। এখন যখন কন্ডাক্টিং পাথওয়েতে ঝামেলা, তার মানে হচ্ছে যেহেতু কন্ডাক্টিং পাথওয়েতে ঝামেলা, এই জন্যই এটাতেও ঝামেলা, এটাও অ্যাবনর্মাল হয়ে গেছে। সো তার মানে দাঁড়াচ্ছে যে পার্সেন্টের কন্ডাক্টিং পাথওয়েতে কোনো ডিফেক্ট আছে এবং একটা কন্ডাক্টিং টাইপ অফ হিয়ারিং লস, এই বিষয়টা আমরা মাথায় রাখলাম। এবং এখানে 20-এর বেশি গ্যাপ, এয়ারবোন গ্যাপ আছে, এটা আমরা দেখলাম। আচ্ছা, বাট পার্সেন্টটা কিন্তু সেন্সরি নিউরাল পাতে ঠিকঠাক আছে রাইট ইয়ারের, আমরা রাইট ইয়ারেরটাই এখানে দেখতেছি। আর যদি ব্লু কালার দিয়ে আমরা দেখাইতাম তাহলে এবং এরকম চিহ্ন হইতো তাহলে সেটা হয়তো বা আমরা লেফট ইয়ারকে বুঝাইতো। আচ্ছা, সো এখানে ওই কথাগুলোই বলা হয়েছে। এরপরে এটা দেখো আমরা সব বুঝতে পারবো। দেখো
এখানে 20-এর মধ্যে কেউ নাই, মানে এই জায়গায় থাকার কথা ছিল নর্মাল, এই জায়গায় নাই। তার মানে শুরুতেই বুঝলাম যে এয়ার কন্ডাকশন, অর্থাৎ এটা এয়ার কন্ডাকশন আর এটা বন কন্ডাকশন, দুইটাই অ্যাবনর্মাল। ঠিক আছে, তার মানে দেখো আমরা দুইটাই অ্যাবনর্মাল কখন থাকে, আমরা কিন্তু জানি এটা দুইটাই অ্যাবনর্মাল থাকে হচ্ছে, ধরো আমরা জানি যে বোন কন্ডাকশন হচ্ছে সেন্সরি নিউরাল পাথওয়েকে ইন্ডিকেট করে, সো এটা অ্যাবনর্মাল আছে। কারণ এই যে বোন কন্ডাকশন এটা আমরা অ্যাবনর্মাল পেলাম, 20-এর নিচে আছে, তার মানে অ্যাবনর্মাল, মানে এই 20-এর নিচ দিয়ে আছে। আচ্ছা, আবার আমাদের এয়ার কন্ডাকশন যেটা, এটাও এখানে বলা হয়েছে অ্যাবনর্মাল, তাহলে দুইটাই অ্যাবনর্মাল, বোন কন্ডাকশন অ্যাবনর্মাল, এয়ার কন্ডাকশন অ্যাবনর্মাল। এরকম একটা কন্ডিশন থাকবে, প্লাস এদের মাঝে কোনো গ্যাপ থাকবে না তেমন, সো এদের মাঝে তেমন কোনো গ্যাপ নাই। এই কন্ডিশনটাকে আমরা বলি সেন্সরি নিউরাল হিয়ারিং লস। তাহলে সেন্সরি নিউরাল হিয়ারিং লস মানে বুঝছো যে দুইটাই অ্যাবনর্মাল হবে, এয়ার কন্ডাকশন বোন কন্ডাকশন দুইটাই অ্যাবনর্মাল হবে, এবং এদের মাঝে গ্যাপ থাকবে না, মানে এদের মধ্যে এয়ার বোন গ্যাপ তেমন কোনো থাকবে না। তাহলে এটা হচ্ছে সেন্সরি নিউরাল হিয়ারিং লস, এবং যেহেতু লাল কালার মানে রাইট সাইডে সেন্সরি নিউরাল হিয়ারিং লস। আচ্ছা, মানে কোনো সিগনিফিক্যান্ট গ্যাপ থাকবে না এদের মাঝে। আচ্ছা, এখন এইটার দিকে একটু তাকাও, দেখো 20-এর নিচে আছে, তার মানে কি 20-এর নিচে আছে মানে হচ্ছে দুইটা অ্যাবনর্মাল আমার, এবং এটা যেহেতু একটু ব্লু কালার দিছে, তার মানে এটার কোন ইয়ার বলো তো, এটা হচ্ছে লেফট ইয়ার, এবং এটা দিয়ে লেফটের দিকে ডিরেকশন, তার মানে এটা লেফট ইয়ারের কি বোঝাচ্ছে, বোন কন্ডাকশন, আর ক্রস দিয়ে আমরা জানি এয়ার কন্ডাকশন বোঝায়। তাহলে এয়ার কন্ডাকশন যেটা, লক্ষ্য করো এয়ার কন্ডাকশনটা এখানে কি আছে, অ্যাবনর্মাল না নর্মাল? আচ্ছা, হচ্ছে অ্যাবনর্মাল আছে, বনি কন্ডাকশনটা অ্যাবনর্মাল, এয়ার কন্ডাকশনটা নর্মাল, কারণ 20-এর নিচে আছে। বাট এখানে একটা প্যাটার্ন কি তুমি লক্ষ্য করতে পারতেছো, এর একটা ডিসেন্ডিং বা ডাউন স্লোপিং ম্যানারে আছে। তো এরকম একটা ডাউন স্লোপিং ম্যানারে যদি থাকে, তাহলে আমরা বলি যে এটাকে আমরা বলি প্রিসবাইকোসিস। কি বলি? প্রিসবাইকোসিস। সো খুব ইম্পর্টেন্ট, প্রিসবাইকোসিস। সো প্রিসবাইকোসিস মানে এইজ রিলেটেড সেন্সরি নিউরাল হিয়ারিং লস। সেখানে সেন্সরি নিউরাল হিয়ারিং লস আছে, এবং সেটা হচ্ছে আমাদের এইজ রিলেটেড, এবং যেহেতু দুইটাই অ্যাবনর্মাল এবং দুইটার মাঝে এয়ার মানে সিগনিফিক্যান্ট কোনো কি গ্যাপ নাই, ইয়ার বোন গ্যাপ নাই, এজন্য এরা হচ্ছে সেন্সরি নিউরাল, এটা তো আমরা বুঝতে পারছি। এবং এটা আমরা বলি যে প্রেসবাইকোসিস মানে হচ্ছে এইজ রিলেটেড, অর্থাৎ এইজ বাড়ার সাথে সাথে সেন্সরি নিউরাল হিয়ারিং লস হতে পারে। আরও কিছু কন্ডিশন আমরা পন দিয়ে মনে রাখি, পন মানে কি, পিতে প্রেসবাইকোসিস, অর্থাৎ এইজ রিলেটেড সেন্সরি নিউরাল হিয়ারিং লস। তারপরে অটোটক্সিসিটির যে কন্ডিশনগুলো আছে সেখানে এরকম হইতে পারে। ঠিক আছে, এবং আরও একটা কন্ডিশন আছে এন দিয়ে। তো এন দিয়ে কি, সেটা আমরা একটু পরে দেখবো যে এন দিয়ে কোন কন্ডিশনটাতে এরকম হইতে পারে। হাউএভার এখন আসো যে আমরা একটু দেখি। আচ্ছা, এন দিয়ে মানে হচ্ছে নয়েজ ইনডিউসড হিয়ারিং লস, মানে নয়েজের কারণে হিয়ারিং লস হয়েছে, সেটা তো এরকম ডাউন স্লোপিং একটা প্যাটার্ন থাকতে পারে। ওকে, এইটা দেখো, এটা খুবই ইম্পর্টেন্ট, এটাও আগেরটার মতোই, মানে 20 এর এখান দিয়ে নাই, মানে এটা অ্যাবনর্মাল, দুইটা অ্যাবনর্মাল, এটা অ্যাবনর্মাল, এবং এটা আমরা বুঝতে পারছি মাঝে কোনো তেমন কোনো এয়ারবোন গ্যাপ নাই, মানে এটা সেন্সরি নিউরাল হিয়ারিং লস, এটা আমরা বুঝতে পারছি। বাট লক্ষ্য করো, এটা হচ্ছে আগেরটা ছিল ডাউনওয়ার্ড স্লপিং, এখানে হচ্ছে আপওয়ার্ড স্লপিং, রাইট? অর্থাৎ আপওয়ার্ড একটা স্লপিং আমরা দেখতে পারতেছি এখানে, এই যে আপওয়ার্ড স্লপিং। তার মানে এই কন্ডিশনটাকে আমরা বলি যে আপওয়ার্ড স্লপিং যখন থাকে, তার মানে সেন্সরি নিউরাল হিয়ারিং লস, এবং এটা কোন সাইডেড বলো তো? এটা অবশ্যই লেফট সাইডেড, আর যেহেতু ব্লু কালার দিয়ে দেখানো হয়েছে, এবং এটাকে আমরা বলি আপ স্লপিং প্যাটার্ন। এটা থাকে একটা ডিজিজে, যেটাকে বলি মিনিয়ার্স ডিজিজ, এটা ককলিয়ার একটা ডিজিজ, এবং ককলিয়ার ডিজিজ মানে আমি বুঝতে পারতেছি সেন্সরি নিউরাল হিয়ারিং লস হবে এমনিতেই। আচ্ছা, সো এটা খুব ইম্পর্টেন্ট। এবং এখানে আরেকটা জিনিস আমরা বুঝতে পারি, কি জিনিস বুঝতে পারি বলতো? যে একটা জিনিস লক্ষ্য করো, যে যখন লো ফ্রিকোয়েন্সি যখন থাকতেছে, তখন তার বেশি হিয়ারিং লস হচ্ছে, লো ফ্রিকোয়েন্সিতে তার বেশি হিয়ারিং লস হয়। তার মানে কি, মিনিয়াস ডিজিজে আরেকটা স্পেশাল প্রপার্টি আমি দেখলাম, যে লো ফ্রিকোয়েন্সিতে তার বেশি হিয়ারিং লস থাকে, বাট হাই ফ্রিকোয়েন্সিতে দেখো আস্তে আস্তে হিয়ারিং লস কমতেছে। আচ্ছা, সো এটা খুব ইম্পর্টেন্ট, হাই ফ্রিকোয়েন্সিতে সে ভালো শোনে, আর এখানে উল্টা আর কি, এখানে হচ্ছে হাই ফ্রিকোয়েন্সিতে খারাপ শোনে। সো আমরা অনেক কিছু জানলাম। এরপরে এটাই আসো ইন্টারেস্টিং, এগুলো কিন্তু অনেক ইন্টারেস্টিং সলভ করা অডিওগ্রাম। এখন এটাতে দেখো যে এই যে 20-এর উপর দিয়ে মোটামুটি এটা আছে, মানে এটা নর্মাল কাইন্ড অফ নর্মালি বলা যায় যে 20-এর উপর দিয়ে এটা আছে। তো তার মানে বিসি যেটা, মানে এটা তো বোন কন্ডাকশন, এটা এবং রাইট সাইডেড বোন কন্ডাকশন, এটা নর্মাল, এটা মোটামুটি নর্মাল আছে। বাট এটা যেটা, মানে এই যে এয়ার কন্ডাকশন যেটা, এই গোল দ্বারা আমরা এয়ার কন্ডাকশন বলতে, এয়ার কন্ডাকশন অ্যাবনর্মাল, কারণ এটা অনেক নিচে নেমে গেছে, 20-এর অনেক নিচে, রাইট? তাহলে এদের মাঝে এবং গ্যাপ আছে, দেখো ভালোই গ্যাপ আছে, মানে অনেক গ্যাপ আছে, 20-এর থেকে বেশি গ্যাপ আছে, 20 ডেসিবেলের থেকে বেশি। তার মানে এটা হচ্ছে কন্ডাক্টিং হিয়ারিং লস। এখন কন্ডাক্টিং হিয়ারিং লস তো বুঝলাম, এটা তো বুঝলাম, কিন্তু এখানে একটা জিনিস কি লক্ষ্য করছো, যে 2000 যখন হার্জ, 2000 হার্জ, 2K হার্জ, এই ফ্রিকোয়েন্সিতে এরকম একটা ডিপ্রেশন পাওয়া যাচ্ছে।
কোথায়? আনসার হচ্ছে বোন কন্ডাকশনে। তো বোন কন্ডাকশনে যখন 2000 হার্জে এই জায়গায় একটা ডিপ্রেশন পাওয়া যায় বা ডিপ পাওয়া যায়, একটা এটাকে আমি বলি কারহার্স নচ। সো কারহার্স নচ, এই নচটার নামটা মনে রাখতে হবে। এটা অটো স্ক্লেরোসিসের একটা ফিচার। সো কি বললাম? অটো স্ক্লেরোসিস একটা ডিজিজ যখন আমরা পড়বো, ইয়ারের ডিজিজ, মিনিয়ার ডিজিজ, এইটাকে দেখে আসলাম, আপওয়ার্ড স্লোপিং হবে, লো ফ্রিকোয়েন্সিতে সে হিয়ারিং লস বেশি হবে। সো ওইটা হচ্ছে মিনিয়ার ডিজিজ। আর অটো স্ক্লেরোসিসে দেখো এখানে একটা কন্ডাক্টিং টাইপ অফ হিয়ারিং লস হয়, বাট এখানে কাহার্স নস পাওয়া যায় কোথায়? বোন কন্ডাকশনের ওই রিজনটাতে। আচ্ছা, এখন এটাতে আসো। এই জায়গায় 20-এর নিচে আছে দুইটা, মানে দুইটাই অ্যাবনর্মাল। এটাও মানে আমার বোন কন্ডাকশন অ্যাবনর্মাল, এয়ার কন্ডাকশন অ্যাবনর্মাল, এবং এবি গ্যাপও তেমন একটা নাই এখানে, এবং যেহেতু নাই তার মানে এটা সেন্সোনিউরাল হিয়ারিং লস। পাশাপাশি এখানে এই লেভেলটাতে আমি দেখতেছি অনেক ডিপ, দুইটাতেই, এয়ার কন্ডাকশনে বোন কন্ডাকশনে। কোথায়? 4000-এর লেভেলটাতে। তাহলে এটা যখন হয় সেটাকে আমরা বলি যে এটা নয়েস ইন্ডিউসড হিয়ারিং লস হতে পারে, এবং এটা সেন্সোনিউরাল একটা হিয়ারিং লস, এবং নয়েস ইন্ডিউসড হিয়ারিং লস হতে পারে। এবং এখানে মোটামুটি একটা ডাউনওয়ার্ড টাইপের স্লপিংও কিছুটা পাওয়া যায়, ঠিক আছে? এখানে ককলিয়ার যে হেয়ার সেলগুলো থাকে এগুলো অ্যাফেক্টেড হয়। ককলিয়ার হেয়ার সেল কি, এই জিনিসগুলো তো আমরা পড়ে আসছি। আচ্ছা, এবং এখানে ডিপ থাকে, ডিপ, এটাকে আমরা ডিপ বলি, ডিআইপি, ডিপ। এটাকে আমরা বয়লার্স নচ বা অ্যাকোস্টিক ডিপও বলি, এটাকে, হ্যাঁ, অ্যাকোস্টিক ডিপ বা বয়লার্স নচ, ডিআইপি, এই ডিপ। আচ্ছা, এরপরে আমরা মোটামুটি আলোচনা যতটুকু করছি এতটুকু যদি আমরা বুঝি, তাহলে পিওর টোন অডিওমেট্রি আসলে আমাদের বোঝার আর তেমন কিছু বাকি নেই এখানে, হ্যাঁ। পিওর টোন অডিওমেট্রি আমরা মোটামুটি বুঝে গেছি। আচ্ছা, তার মানে পিওর টোন অডিওমেট্রি এটা টিউনিং ফর টেস্টের পরে করা হবে, এবং এটা একটা সাবজেক্টিভ টেস্ট। এটা আমরা হিয়ারিং লসের টাইপটা কি সেটা বুঝতে পারবো। আচ্ছা, মিক্সড হিয়ারিং লস কখন বলবো এটা তো আমি বলি নাই, রাইট? এটা আমি দেখাবো একটু পরে। সো কন্ডাক্টিভ নাকি সেন্সরি নিউরাল নাকি হচ্ছে, এবং হিয়ারিং লসটা কতটুকু এটাও বুঝতে পারবো। পাশাপাশি ফ্রিকোয়েন্সি কোন ফ্রিকোয়েন্সিতে এফেক্টেড হয়েছে সেই জিনিসটা আমাদের কিছুটা আইডিয়া দিতে পারে। অডিও মিটার এখানে দেখানো হয়েছে, পার্সেন্টেজটা সাউন্ড প্রুফ রুমের মধ্যে পার্সেন্টটাকে রাখা হয়। অডিও মিটারের মাধ্যমে টোনগুলো দেওয়া হয়, এবং অডিওগ্রামে সেটা প্লট করা হয়। এই যে অডিওগ্রাম দেখানো হয়েছে, এক্স এক্সিসে আমরা ফ্রিকোয়েন্সি দিই, এবং 0 ডেসিবেল এটা বলতে বোঝায় যে রেফারেন্স একটা সাউন্ড যেটা নর্মাল হিসেবে কনসিডার করা হয়, এবং এটা 0 ডেসিবেল মানে নর্মাল। আচ্ছা আচ্ছা, আরেকটা কথা হচ্ছে মাস্কিং আনমাস্কিং নামে একটা কথা আছে। আমরা এই যে বলি না যে ধরো এসি আনমাস্কড, এসি মাস্কড, এগুলো দ্বারা কি বোঝায়? আমি মাস্ক এটা নিয়ে সংক্ষেপে একটু বলি। যে দেখো, একটা মানুষ যখন আমি ধরো এক কানে সে কম শোনে, আমি ধরলাম রাইট ইয়ারে সে শোনে না বা খুবই কম শোনে। এখন এই কানে সে শুনতে পারে না, এই কানে আমি 50 ডেসিবেল একটা সাউন্ড তাকে দিলাম, এখন এই কানে সে শুনতে পারতেছে না, কিন্তু সে লেফট ইয়ারে, কিন্তু তোমরা জানো এটা যে একটা সাউন্ড যখন আমি ডান কানের দিকে দিব, সেই সাউন্ডটা কিন্তু শুধু আমি যে ডান কান দিয়ে শুনবো তা কিন্তু না, ওইটা লেফট কানেও দিয়েও আমি কিন্তু শুনবো। ইয়ার ধর ফর এক্সাম্পল ইয়ার কানেকশনের মাধ্যমে লেফট ইয়ারেও কিছুটা ওইটার এফেক্ট থাকবে। তাহলে লেফট ইয়ারেও যেহেতু থাকবে, তাহলে লেফট ইয়ারে হয়তো আমি এই সাউন্ডটা শুনবো, বাট 10 ডেসিবেল আমার কাছে মনে হবে যে এটা 10 ডেসিবেল সাউন্ড, হ্যাঁ। তার মানে দেখো, লেফট ইয়ারে আমি 10 ডেসিবেল শুনতেছি, বাট এর মানে কিন্তু এই না যে রাইট ইয়ার মানে কি বলে যে রাইট ইয়ারটা ভালো আছে, আমি জাস্ট শুনতেছি, আমি তো সাউন্ডটা কিছুটা শুনতে পাইছি, সো আমি মনে করছি যে ঠিক আছে মনে হয়, কিন্তু আনসার হচ্ছে যে না, ঠিক কিন্তু নাই, লেফট ইয়ারের কারণে সেও এতটুকু শুনতে পারছে। সো আলটিমেটলি এই কারণে আমরা যে কাজটা করি যে রাইট ইয়ারে যে আসলেই তার প্রবলেম আছে এটা বোঝার জন্য আমরা কি করলাম, আমরা যদি রাইট ইয়ারটাকে মাস্ক করে রাখি, পুরো রাইট ইয়ারটার বন্ধ করে রাখলাম, ফলে তখন কিন্তু আমি লেফট ইয়ার, তখন আমি বুঝতে পারবো যে আচ্ছা তাহলে তার লেফট ইয়ার থেকে এটা সে শুনতে পারছে। সো এই জিনিসটাকে মাস্ক আনমাস্কিং বলা হয়। এটা নিয়ে আমাদের অত ডিটেলস এখানে জানার দরকার কিন্তু নাই। আচ্ছা, এবং অডিওমিটারের লিমিট হচ্ছে 8000 হার্জ পর্যন্ত, এটা অডিওমিটারের লিমিট আর কি। ওকে, আর এই যে বাকি জিনিসগুলো দেখো, এই জিনিসটা একটা কন্ডাক্টিং হেয়ার লসের গ্রাফ, এটা একটা এটা কি, এটা একটা সেন্সরি নিউরাল হিয়ারিং লসের একটা গ্রাফ। আচ্ছা, তোমাদেরকে মিক্স টাইপের একটা হিয়ারিং লসের ছবি দেখে, যে লক্ষ্য করো, মানে এখানে যেটা হয় যে নর্মালি ধরো আমরা একটা ধরো এয়ার কন্ডাকশন এবং বোন কন্ডাকশন, এদের যে গ্রাফটা পাবো আমরা, এই গ্রাফটা নর্মালি 20-এর উপরে থাকার কথা, বাট এটা নিচে আছে, মানে দুইটা অ্যাবনর্মাল। আর সেন্সরি নিউরাল যে হিয়ারিং লস, সেটা একটা ফিচার আমরা জানি যে এদের একটা ফিচার থাকে যে এরা সবসময় নর্মাল, দুইটাই অ্যাবনর্মাল হইতে হবে, এয়ার কন্ডাকশন অ্যাবনর্মাল হইতে হবে, ধরো ফর এক্সাম্পল এয়ার কন্ডাকশন বোন কন্ডাকশন ফর এক্সাম্পল দুইটাই অ্যাবনর্মাল হইতে হবে। এখন দুইটাই অ্যাবনর্মাল হইতে হবে, এটা সেন্সরি নিউরাল হিয়ারিং লস একটা ফিচার, এটার ফিচার। বাট এটার আরেকটা ফিচার কিন্তু যে এদের মাঝে, মানে এবি যে গ্যাপ, এ বি, এদের মাঝে গ্যাপ থাকতে হবে খুবই কম, মানে কোনো সিগনিফিকেন্ট গ্যাপ থাকা যাবে না। বাট দেখো এখানে কিন্তু 20 এর বেশি গ্যাপ পাওয়া যাচ্ছে। তার মানে যেহেতু দুইটার ফিচারই থাকতেছে, অর্থাৎ কন্ডাক্টিং টাইপ অফ হিয়ারিং লসের ফিচারও থাকতেছে, সেন্সরি নিউরাল হিয়ারিং লসের ফিচার থাকতেছে। সো এরকম গ্রাফ পাইলে তোমরা সেটাকে বলবা যে মিক্সড হিয়ারিং লস, ঠিক আছে। এবং এখানে এয়ার কন্ডাকশনটা একটু বেশি হবে। আচ্ছা, এবং আমরা বলছিলাম না ওই যে পন, যে প্রেসবাইকোসিস, অটোটক্সিসিটি, নয়েস ইনডিউসড, এটাতে কি হবে, ডাউনওয়ার্ড একটা স্লোপিং হবে। আচ্ছা, আর এই যে এরকম একটা নচ যদি পাই আমরা,
তাহলে সেটাকে কি বলবো যে 4000-এর ওই জায়গায় দুইটা জায়গায় মানে এয়ার কন্ডিশন বোন কন্ডিশন দুইটাতে এরকম নচ পাইছি, তাহলে সেটাকে আমরা বলবো যে নয়েস ইন্ডিউসড হিয়ারিং লস আমরা এরকম পাইতে পারি। বয়লার্স নচ আমরা এটাকে বলি বা অ্যাকুস্টিক নচ বা অ্যাকুস্টিক ডিপ বলা হয়। আমরা এবার অটোস্ক্লেরোসিসের দিকে তাকাই। দেখো অটোস্ক্লেরোসিস আমরা বলছি কাহার্স নচ নামে একটা নচ পাবো 2000 হার্টজের ওই দিকে। সো এই যে 2000 হার্টজের এই দিকে যে একটা কাহার্স নচ পাওয়া যাচ্ছে, সেরকম একটা ফিচার্স থাকবে। এবং আচ্ছা একটা কথা এখানে একটু বলে যাই যে ইউ শেপড বা কুকি বাইট বা টফ, মানে ধরো নর্মালি যখন আমরা দেখবো যে এরকম একটা মানে ওই গ্রাফ যখন আমরা এরকম প্লট করব, প্লটে এরকম একটা ফিচার্স পাচ্ছি, মানে এইগুলো এরকম শেপের হচ্ছে, এরকম একটা ইউ শেপ। এটা কখন পাওয়া যাবে? কনজেনিটাল সেন্সরি নিউরাল হিয়ারিং লস যদি কারো থাকে তাহলে এরকম ইউ শেপ পাওয়া যেতে পারে, বা এটাকে আমরা ইউ শেপ, কুকি বাইট বা ট্র শেপও বলে থাকি। এটা কনজেনিটাল সেন্সরি নিউরাল হিয়ারিং লসে পাওয়া যেতে পারে। এখন আমরা একটু ক্লাসিফিকেশন আসি। কিসের ক্লাসিফিকেশন? যে হিয়ারিং লসের সিভিয়ারিটির ক্লাসিফিকেশন। আশা ক্লাসিফিকেশন নামে একটা ক্লাসিফিকেশন আছে, অর্থাৎ আমেরিকান স্পিচ ল্যাঙ্গুয়েজ হিয়ারিং অ্যাসোসিয়েশন এটাকে বলি, বা ANSI, আমেরিকান ন্যাশনাল স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট দ্বারা এটা দেওয়া হয়। তো এটা মোস্ট কমনলি ইউজ ক্লিনিক্যাল প্র্যাকটিসে, এবং যাদের ককলিয়ার ইমপ্লান্ট লাগবে, স্পেশালি যাদের সিভিয়ার টু প্রোফাউন্ড হিয়ারিং লস থাকে তাদের ক্ষেত্রে আমরা ককলিয়ার ইমপ্লান্ট করা লাগতে পারে। তো সেই ক্ষেত্রে এটার মাধ্যমে ক্লাসিফাই করে নেওয়া হয়, বা কতটুকু হিয়ারিং লস আছে, সিভিয়ার নাকি প্রোফাউন্ড নাকি কতটুকু আছে, এটা বোঝার জন্য। ঠিক আছে, তো এরকম একটা ক্লাসিফিকেশন কিন্তু আছে। তো দেখো এটা আমরা কিভাবে বুঝি? যদি এমন হয় আমরা এটাতে চলে আসি ডাইরেক্ট। ধরো একটা পার্সন, তার 25 ডেসিবেল হিয়ারিং লস আছে, ঠিক আছে, 25 ডেসিবেল হিয়ারিং লস আছে ফর এক্সাম্পল। ওকে, তাহলে 25 ডেসিবেল যদি হিয়ারিং লস থাকে, তার মানে হলো যে সে ঠিক আছে, ঠিক আছে, মানে তার তেমন কোনো ঝামেলা নেই, সে প্যারা নেই যে 25 ডেসিবেলের নিচে সে শুনতেছে না, এরকম একটা বিষয়। তাহলে তেমন কোনো ঝামেলা নেই। যদি 26 থেকে 40 থাকে যে এর নিচে সে শোনে না, তাহলে সেটা কিন্তু ঝামেলা। যে এটার ক্ষেত্রে পার্সনটা দেখা যায় যে হুইসপার শুনতে পারে না। ঠিক আছে, যখন তার 25 আছে তার মানে হচ্ছে যে সে হুইসপারও শুনতে পারবে, একটু হুইসপার করা হলে সেটার সাউন্ডও সে শুনতে পারবে। বাট তার 26 থেকে 40 তখন কিন্তু এটা একটু খারাপ, যে এটা একটু স্লাইট হিয়ারিং লস আছে। এটা হচ্ছে সে মানে সে ওয়ার্ড শুনতে পারতেছে, যেটা বলা হচ্ছে একটা ওয়ার্ডস বলা হচ্ছে নর্মাল ভয়েসে, সে সেটা শুনতে পারতেছে, বাট হুইসপার শুনতে পারে না আর কি। আর যদি মডারেট হিয়ারিং লস থাকে তাহলে সেটা কিন্তু আমরা বলি 41 থেকে 60, এবং এক্ষেত্রে পার্সনটা রেইজড ভয়েস যদি বলা হয়, একটু জোরে বলা হয়, তাহলে সে হচ্ছে মানে শুনতে পারবে সেটা। আর বাট তার নিচে যেমন এই যে নর্মালি বললে বা হুইসপার, এগুলো সে শুনতে পারবে না। সিভিয়ার হচ্ছে যখন 81 থেকে 80 ধরো বা 70-এর উপরে যখন চলে গেছে সিভিয়ার একটা হিয়ারিং লস, এক্ষেত্রে সে যখন চিৎকার করা হবে তখন সে শুনতে পারবে, এরকম একটা বিষয়। এর থেকে নিচে সে শুনতে পারবে না, এগুলো সে শুনতে পারবে না। আর প্রোফাউন্ড যেটা সব থেকে বেশি সিভিয়ার, এটা হচ্ছে 80-র বেশি, বা আমরা বলি 81 বা তার বেশি, তাহলে সেক্ষেত্রে আমরা বলবো যে পার্সনটা শাউট করা হইলেও শুনতে পারে না। তো এটা হচ্ছে প্রোফাউন্ড একটা হিয়ারিং লস। তো সিভিয়ার, প্রোফাউন্ড কথাটাই তোমার এখানে বলতে হবে, অন্য কোনো ওয়ার্ড এখানে বলা যাবে না। এটাকে বিভিন্ন গ্রেডে ভাগ করে, 0, 1, 2, 3, 4 এরকম বিভিন্ন গ্রেড আছে। 0 মানে হচ্ছে নান, মানে কোনো হিয়ারিং লস নাই, 1 মানে স্লাইট, 2 মানে হচ্ছে মডারেট হিয়ারিং লস, 3 মানে সিভিয়ার, আর 4 মানে হচ্ছে মানে প্রোফাউন্ড, এবং এটার মধ্যে ডিফনেস ইনক্লুডেড, মানে এটার বেশি। যদি প্রোফাউন্ড হিয়ারিং লস হয় তার মানে ডিফনেস হয়ে গেছে, এরকম একটা বিষয়।